এই এভরিওয়ান, কি খবর? সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রচণ্ড ঠান্ডা। তো এখন সময় হচ্ছে গিয়ে 2টা 8। আমি একটু যাচ্ছি এখন উত্তরা যাচ্ছি একটি কাজটি হলো গিয়ে আমি বাড়ি থেকে আসার পর বাইকের মোবিলটা চেঞ্জ করা হয় নাই। মোবিলটা চেঞ্জ করা হয়ে গেছে আর্জেন্ট, এবং তারই সাথে বাইকে কিছু টুকটাক প্রবলেম আছে, যেমন মাঝে মাঝে বাইকটা রানিং অবস্থায় স্টার্ট অফ হয়ে যায়। সো তার জন্য একটু যাচ্ছি উত্তরা গিয়ে দেখি বাইকের কাজগুলো কমপ্লিট করাবো। তো এখন আগে পাম্পে যাই, পাম্পে গিয়ে তেল নিতে হবে। তো বড় একটা সামনে তেলের গাড়ি, অথচ তেল নিতে যেতে হচ্ছে পাম্পে। এই তেলের গাড়িটা যদি আমারে দিত তাহলে যে আমি কত খুশি হইতাম তা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আজকে কাদাও নাই রাস্তাটা, আবার ধুলাও নাই, খুব সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। তো এই যে চলে আসলাম পাম্পে। আমি সবসময় এখানেই তেল নেই আসলে স্ট্যান্ডে এখন বেরিবাদ হয়ে তারপর যাব উত্তরায়। আসলে স্ট্যান্ডের অবস্থা দেখতে পারতেছেন খুবই খারাপ। এখানে প্রচুর ধুলাবালু দিয়ে ভরা, রাস্তাও ভাঙাচোরা। তো আজকে ঠান্ডা হয়ে যায়। এটা হচ্ছে পুলিশ বক্স। এখানে দেখি আজকে বেরিবাদে পুলিশ আমাকে আটকায় নাকি। কখনো আটকায়নি, তবে যেদিন ক্যামেরা কিনতে গিয়েছিলাম সেদিন ক্যামেরা কেনার আগে আমাকে পুলিশ ধরেছিল, আর সেটা ছিল লাইফে আমার ফার্স্ট টাইম। এটা হচ্ছে আশুলিয়ার নদী, আর ওই পাশে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে বালুর ড্রেজার। এখানে অনেক বালুর ব্যবসা হয়, নদী থেকে তারা বালু তুলে। কি যে পাশে সেতু বানাইতেছে, হয়তো ওই পুরাতন সেতু, এটা যেটার উপর দিয়ে আমি যাচ্ছি এটা ভেঙে তারপর এরকম ব্রিজ বানানো হবে। তার জন্য সাময়িক সময় ব্যবহার করার জন্য ওই ব্রিজটা বানানো হচ্ছে, ওই যে দেখতে পারতেছেন। আর এই রাস্তায় প্রচুর পরিমাণে ধুলা, কারণ পাশে হচ্ছে কি আপনার ধুলা বালুর গোডাউনগুলো। এখান থেকে সব জায়গায় বালু সাপ্লাই যায় ঢাকা শহরে কম বেশি। আর বালুর ট্রাকগুলো এখান দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে, যার কারণে সবসময় রাস্তায় ধুলা থাকেই। চলুন আবার আমি আর কি করবো। দিস ইজ দ্য হাইওয়ে। হয়ে দেখেন কি সুন্দর লাগতেছে, কত সুন্দর দেখা যাইতেছে পিলারগুলা। আর একটু ভাবেন শুধু, যখন কাজগুলো সম্পূর্ণ হবে তখন আরো কত সুন্দর লাগবে। ওই যে দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর পিলার। কাজটা খুব দ্রুতই হচ্ছে আমার যতদূর ধারণা। এটা প্রচুর দ্রুত গতিতে কাজটা চলতেছে। যখন বর্ষাকাল আসে তখন এগুলো যে আপনার বাম পাশে ধান ক্ষেত দেখতে পারতেছেন, বামের পাশে ইটার ভাটা আছে কিছু, এগুলো সব পানিতে ডুবে যায়, তলে যায়। তখন এখানে নৌকা চলে। যখন শুকনো মৌসুম আসে তখন এখানে মানুষ আবাদ করে, ধান চাষ করে। এখান দিয়ে আবার কাদা পানি দিয়েছে হয়তো, এই যে দেখেন কাদা কাদা অবস্থায়, খুব বিরক্ত লাগে। কারণ পানিতে বাইক চালালে এরকম ভেজা রাস্তায় প্রচুর পরিমাণে কাদা ছিটে বাইকে, যার জন্য বাইকটা নোংরা হয়ে যায়। আর এটা দেখতেও খুব খারাপ এবং বিশ্রী লাগে আমার কাছে। আমার বাইক আমি সবসময় ক্লিন রাখি, কারণ বাইকে কাদা থাকলে বা ময়লা থাকলে এটা আমার ভালো লাগে না। এটা আমার এক ধরনের স্বভাব বলতে পারেন আপনারা। তো এতদিন আমি আপনাদের যেগুলো ভিডিও আপলোড দিয়েছিলাম, আপনারা জানেন যে আমি ক্যামেরা যেদিন কিনি সেদিন মাইক্রোফোনটা কিনতে পারিনি, যার জন্য আমি ভয়েসগুলো আলাদাভাবে এডিট করে অ্যাড করতে হতো। তো এখন মাইক্রোফোন চলে এসেছে, 2 দিন আগে আমি মাইক্রোফোনটা পেয়েছি। তো এখন থেকে আশা করি আপনারা যেগুলো ভয়েস পাবেন সব রানিং অবস্থাতেই পাবেন। তো আপনাদের আর কোনো অসুবিধা হবে না আমার ভিডিওগুলো দেখতে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে পিলারগুলা, দেখছেন? এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো সাময়িক সময়ের জন্য আমরা একটু কষ্ট করে যাতায়াত করতেছি ভাঙাচোরা রাস্তা দিয়া, তবে এটা দুর্ভোগের কিছু নেই। কষ্টের পরে সুখ আসে, এটাই বাস্তবতা, এটাই নিয়তি। তা আমরাও একসময় একটি সুন্দর রাস্তা উপহার পাবো। ভেজা রাস্তায় ব্রেক ধরলে পানির সাথে মাটি মিশে আছে, লাল মাটি, অনেকটা স্লিপ করবে। তো তার জন্য সাবধানতার সাথে বাইক চালাচ্ছি।
রাস্তাঘাটে চলতে হলে ধৈর্য এবং সাবধানতা দুইটাই অবলম্বন করতে হবে, কারণ হাইওয়েতে কখনো তাড়াহুড়া করা যাবে না এবং মাথা গরম করা যাবে না। একটি ভুলের জন্যই সারা জীবনে মাসুল দিতে হয়, তার জন্য সবাই চেষ্টা করবেন সতর্কতার সহিত বাইক চালানোর জন্য। দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলেই শব্দ শুধু বাইকারদের, বাইকাররা খারাপ, বাইকাররা ভালো না। কি পরিমাণ কাদা ছিটতেছে, প্রচুর কাদা। এই ড্রাম ট্রাকটা থেকে, চাকা থেকে প্রচুর পানিও ছিটতেছে, যখন পানির উপর দিয়ে যাচ্ছে তখন অনেক পানি ছিটতেছে। চলুন দেখি, সামনে পুলিশ 100 থাকার কথা। সামনে সবসময়, এটা হচ্ছে বেরিবাদ, এখানে সবসময় পুলিশ থাকে। দেখি চেকিং টেকিং করেনি কখনো আমাকে, আমি যে কয়েকবার যাতায়াত করেছি মিরপুরে, উত্তরায়, কখনো আমাকে আটকায়নি। আটকানোর কথাও না, বা লোক দেখলে বোঝা যায় কার কাছে পেপারস আছে বা কার কাছে নাই। হাল দিয়ে দিলাম ইন্ডিকেটর। প্রচুর ধুলা, দেখেন কি লেভেলের ধুলা। এটা কিন্তু রাস্তা, আর মনে হয় না যে এটা রাস্তা, মনে হতেছে মরুভূমিতে যাইতেছে, বুঝছেন? দেখেন সেই লেভেলের ধুলা, ধুলাগুলো দেখেন শুধু। এটাই হচ্ছে উন্নয়ন, উন্নয়ন। এটা সমস্যা নেই, ধুলা একটু বেশি ভাঙাচুরা না, অল্প একটু পার হলেই ভাঙাচুরা রাস্তা শেষ। আর সামনে এটা হচ্ছে গিয়ে থানা, এটা হচ্ছে বেরিবাদের থানা, ধৌর পুলিশ স্টেশন। দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ, এই যেগুলো জব্দকৃত গাড়ি সব। তো চলুন এখন যাওয়া যাক। এত সুন্দর একটি রাস্তা, শুধু ফিল আর ফিল। সো আমার এই বাইকটি নিয়ে আমার তেমন কোনো সমস্যায় পড়তে হয় নাই। বাইকটা আমি 1 বছরে চালিয়েছি 16,000 প্লাস। তো শুধু এটা বাড়ি থেকে আসার সময় হাইওয়েতে আমি একটি প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে গিয়ে পাওয়ার ইস্যু। মানে রেডি পিক আপ পাওয়ারটা খুবই কম, মানে হাইওয়েতে একটি বাস বা বড় ট্রাক ওভারটেক করতে গেলে অনেক ভোগান্তি পোহাতে হয়। তাছাড়া এই বাইকটি সব দিক দিয়ে পারফেক্ট, যদিও এটাতে এবিএস নেই, তবে এর ব্রেকিং পারফরমেন্স এবিএস ব্রেক থেকে কোথাও কোনো দিক দিয়ে কম নয়। মানে বাইকটাকে যদি আপনি আমাকে 10-এর ভিতর মার্ক করতে বলেন, তাহলে আমি 10-এর আগে 9 দিব, আর 1 দিব না, ওই যে রেডি পিক আপের জন্য শুধু। আর এফজেড সিরিজের বাইকগুলো হচ্ছে বাংলাদেশে একটা জাতীয় বাইক বলা যায়, কারণ বর্তমান প্রাইসে সেগমেন্টে এই বাইকটি একটা মাস্ট বেটার বাইক এবং ভ্যালু ফর মানি আমি মনে করি। কারণ কি, এই বাইকের রিসেল ভ্যালুও খুব ভালো পাওয়া যায় এবং মাইলেজ মাশাল্লাহ 40 প্লাস দিয়ে দেয়, 45-43 দিয়ে দেয় মাইলেজ। এবং এর স্পেয়ার পার্টস এত দ্রুত নষ্ট হয় না, কারণ এর আগে আমি টিভিএসের বাইক ইউজ করছি, সেটা আমি 1 বছর চালিয়ে মোটামুটি 3-4টা মনে হয় চেন ক্যারেং চেঞ্জ করে ফেলছিলাম 20,000 কিলোতেই। এটা এখনও 16,000 কিলো চালিয়েছি, আলহামদুলিল্লাহ এখনও ভালোই চলতেছে। ধুলা এগুলো সব হচ্ছে কি আপনার ট্রাকের বালু, ট্রাকের যে বালুগুলো যায় ওগুলো ঢেকে ঢুকে নেয় না। সো বালুগুলো বাতাস উড়ে উড়ে পরে ঝাঁকি খেয়ে উঁচা নিচা রাস্তায়, তারপর এগুলো বালু সব সাইডে জমা হয়। দেখেন ঘাসগুলোর অবস্থা কি, মানে ঘাসগুলোর ভিতরে আর যান প্রাণ কিচ্ছু নেই ধুলো বালুর জন্য শুধু। সাইফুলকে ফোন দিলাম একটু দাঁড়ায়া, কারণ সাইফুলের বাসা উত্তরার পাশেই, খালপাড়ের এদিকে। সো আসুক, একসাথে একটু বিকালে ঘোরাঘুরি করবো দুইজন, বাইকটা কাজ সাজ কমপ্লিট করে। তারপর এখানে আপনি সব পুরাতন কারের শোরুম পেয়ে যাবেন। এই যে হাতে ডান পাশে দেখতেছেন বিশাল বড় বড় শোরুম, যত সেকেন্ড হ্যান্ড কার আছে, ইউজড কার, আপনারা সব এখানে পেয়ে যাবেন। সামনে আরও আছে, সামনে প্রচুর আরও। সামনে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের স্টেশন, এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। সামনে কোনো পুলিশ মামুরা নাই, নাই না, নাই তো নাই। চলে আসলাম মেট্রো রেল উত্তরা নর্থ পয়েন্টে। ওহো কি সুন্দর রাস্তা, এরকম রাস্তা যদি সব জায়গায় থাকতো তাহলে এত সময়ও লাগতো না, ভাঙাচোরাও হতো না, মানুষের গাড়ির কোনো ক্ষয়ক্ষতিও হতো না। দেখতে পারতেছেন কত সুন্দর একটি রাস্তা। আহ কি যে ফিল, আমার খুবই চাই। হাতের ডান পাশে এগুলো মেট্রোর পিলারের মাঝখানে গাছ লাগানো হয়েছে, গাছগুলো বড় হলে খুব সুন্দরই লাগবে আশা করি। দেখতে পারতেছেন কি সুন্দর সুন্দর গাছপালা, সবুজ। এই বাংলা সেই বাংলা, পুরো বাংলা ঘুরে তারপরে যেতে হবে ওই পারে। এত সুন্দর একটা ভবন, এটা যে কিসের, এটা কারা যে থাকে এগুলো ভবনে।
কি সুন্দর গোল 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 ঘুরতেছি, শুধু ঘুরতেছি আর ঘুরতেছি, গোল গোল করে ঘুরতেছি। হাতের ডানে সামনে একটা পার্ক আছে। পার্কটা যে কিসের আমি কখনো যাইনি, নাম দেখছিলাম শুধু একবার। ওর সামনে একটু জিক্সার মনোটন বাইক, বাইকটা খুবই ভালো মার্কেটে চলছে বাংলাদেশে। আর সুজুকি জিক্সার মনোটনের ডিমান্ড এখনও মার্কেটে খুবই ভালো। তবে এর প্রাইসটা বাড়ার পর আমার মনে হয় না যে এটা এখন নেওয়া দরকার বর্তমান সময়ে এসে। কারণ এক সময় এই বাইকের প্রাইস ছিল কিছুদিন আগে 1,70,75 এরকম সামথিং। তখন এই বাইকটা প্রাইস অনুযায়ী একটা বাইক হতো। কিন্তু ডলার সংকটের কারণে সব বাইকের প্রাইস বেড়ে যায়। তবে আমার মনে হয় না এফজেড বাইকটার প্রাইস বাড়ছে, কারণ এটা আগেও ছিল 2,35,30। এখনও অফারে এটা 28, 27 অথবা 30-এ পাওয়া যায় মার্কেটে। সো আমি মনে করি এফজেড ভার্সন 2 বাইকটা জিক্সার মনোটনের থেকে হাজার গুণে শত গুণে বেটার। কারণ এফজেড হচ্ছে একটা এফআই বাইক, তারপর ডাবল ডিক্সের একটা বাইক, এটা পারফরমেন্স ব্রেকিং কন্ট্রোল খুব সুন্দর, যেটা অন্যান্য বাইকে পাওয়া যায় না। এই যে চলে আসলাম খালপার, যাব এখন বামের রূপায়ণ দিয়ে, কারণ সাইফুলকে একটু আগায় নিয়ে আসি। রূপায়ণ সিটি, এখানে বড় লোকরা কোটিপতিরা থাকে, আমার মতো গরিব লোকরা এখানে থাকার কোনো সম্ভাবনাই নেই। রাস্তাটা খুবই ভাঙাচোরো। সাইফুলকে রিসিভ করে তারপর আমরা আসতেছি আপনাদের সাথে